সুপ্রভাত বন্ধুরা, তিস্তার সাতকাহনে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে একরাশ জুঁই ফুলের শুভেচ্ছা দিয়ে আপনাদের সুপ্রভাত জানাচ্ছি। এইটা হচ্ছে জুঁই ফুলের গাছটা, বসিয়েছি পরশুদিনকে, টবে বসিয়ে দিয়েছি। বাহ, নতুন বেশ একটা সাদা ফুল ফুটেছে তো জমিতে, খুব সুন্দর দেখতে। কি ফুলকে এই সকালটা পুরো রোদ ঝলমলে সকাল, সত্যি দারুণ লাগছে। অনেক দিন বাদে পুরো রোদ ঝলমলে সকাল, তার সাথে সূর্য। এই যে এটা হচ্ছে সাদা নয়নতারা ফুল। সাদা নয়নতারাটাও মামনি রিসেন্টলি বসিয়েছে। আমাদের ইচ্ছা আছে, আমার মামনি ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমাদের ছাদটাকে সুন্দর একটা ফুলের পাট শাক। আচ্ছা, ঠাম্মা এখন হচ্ছে পাট শাকে পুরো বান্ডিল নিয়ে বসেছে। তো মানসী পিসি বলে পাট শাকে বড়া নাকি খুব ভালো। হ্যাঁ বলো বলো, শুনছি কিভাবে করতে হয়। মুসুরির ডাল আর চাল, অন্য চাল ভিজিয়ে, হ্যাঁ, তারপরে পাতাগুলোকে ভালো করে ধুয়ে, হ্যাঁ, আমরা তো লম্বা লম্বা ডগগুলোকে করি, বেশ লম্বা লম্বা করে। তারপরে ডালের মধ্যে একটু কালো জিরে, একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু নুন মিষ্টি, একটু হলুদ দিয়ে ফাটিয়ে ভালো করে। তো আপনারা শুনে নিলেন, গোবিন্দভোগ চালকে বেটে মুসুর ডাল, হ্যাঁ মুসুরির ডাল এবং গোবিন্দভোগ চাল বেটে নিয়ে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু অল্প নুন মিষ্টি দিয়ে এই পাতাগুলোকে এরকম লেপটে লেপটে তারপর তেলে ভাজা। ঠিক রে গোল্ডুম, এখানে শুয়ে আছো, শুয়ে থাকো। এই হচ্ছে পাতাগুলো, এই পাতাগুলোই খেতে হয়, এইরকম ভাবে ছাড়াতে হয়। এখন কিচেনে এসেছি, তরমুজের জুস বানাবো, আপনারা দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে মামনি কিছু একটা টক ফক করবে, কি যে মামনি ঢ্যাঁড়স দিয়ে, আম দিয়ে মাছের টক, তাই তো মামনি? ছোট মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মৌরা মাছে, হ্যাঁ ছোট মৌরলা মাছের টক। আচ্ছা, এত লাইট কম পড়ে কেন কে জানে রান্না করে, সব লাইট জ্বালিয়ে দিয়েছি। তো মাছের টকে কি কি থাকবে মামনি উপকরণ? এই তো সরষের তেল ফোড়ন দেবো, আচ্ছা, সরষের তেল দেবো, হ্যাঁ। তারপরে ফোড়ন দেবো, তারপরে ঢেঁড়স ভাজতে দিয়ে দেবে। তো আজকে কিন্তু আপনাদের দুটো রান্না শিখিয়ে দিলাম। একটা হচ্ছে পাট পাতার বড়া, সেটা আমাদের হেল্পিং হ্যান্ড মানসী পিসি বললো। আর এখন মামুনি শেখাচ্ছে মাছের টক, যাদের খুব প্রিয়। অনেকেই বাঙালিরা ভালোবাসেন মাছের টক খেতে, তাই তো মামুনি? আচ্ছা, মেদিনীপুরের লোকেরা খুব বেশি ভাত খায়। আচ্ছা, আচ্ছা, মামুনি এখন সাংঘাতিক ব্যস্ত, মামুনিকে আর ডিস্টার্ব করবো না বাবু। এই যে এই ছোট মাছ দিয়ে টক, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তরমুজগুলোকে, এখন ছোট্ট ছোট্ট করে কেটেছি। এবার একটু বিট নুন দিয়ে দেবো। মামুনি মাছ দিয়ে দিয়েছে, ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়নি, সময় লাগবে। ফাইনালি মামুনি আমাদের চেঞ্জ হয়ে গেল, বলো তরমুজের প্ল্যানটা হলো কি যে মামুনি, আমি, ঠাম্মা, বাপি, আমরা চারজন গোটা মানে কাঁচা তরমুজ খাচ্ছি পিস করা। এবার যেহেতু সৌম তাড়াতাড়ি আছে অফিস যাওয়ার সময়, সেহেতু এগুলো খেতে পারবো কামড়ে কামড়ে, তাই মামুনি তার বাবার জন্য জুস করেছে। ঠাম্মা, তরমুজটা কেমন মিষ্টি? তরমুজ তরমুজ মিষ্টি। এবার আমি ব্রেকফাস্ট করবো, এটাকে সেঁকে নিয়েছি, এবার জাস্ট বাটার মাখিয়ে নেবো। আর এই তরমুজ পিস করা আছে। তো এখন আমি এই যে খাচ্ছি, গোলমরিচগুলো ছড়ানো আছে। তো এখন যাচ্ছি, এই যে বস্তা যাকে বলে আয়রন করতে দেবো। আর ভাবলাম কয়েকটা ড্রাই ক্লিনিংয়ের জিনিস আছে যখন দিয়েই দিই। আচ্ছা, রোদও যেমন গরমও তেমন, বাপরে বাপরে বাপ। তার মধ্যে একদম দুটো বস্তা হয়ে গেছে যাকে বলে আমার হাতে। দিয়ে হবে
দাবদাহ এসেছে, এরকমটা দুর্ধর্ষ বিকেল, একদম ঝড় উঠেছে, কেমন ভালো হয়ে এসেছে, দারুণ লাগছে বেড়াতে, সত্যি দারুণ লাগছে। ঠিক আছে, অত রাগ করতে হবে না। আমার বর্মশাই আছে ভীষণ রাগ হয়েছে, কারণটা কি, উনি কেক খেতে চেয়েছিলেন হোমমেড, তো আমি সেটা বানাতে পারিনি, তার কারণ হচ্ছে পাওয়ার কাট হয়ে গেছে। আমি কি করে বানাবো, কেক মেশিন ইলেকট্রিসিটি ছাড়া চলবে না, মাইক্রোওয়েভ ইলেকট্রিসিটি ছাড়া চলবে না, প্রায় 2-3 ঘন্টা এখানে পাওয়ার কাট ছিল। তো আমি ঠিক আছে, তোমাকে রাগ করতে হবে না, আনবক্সিংটা বলো তুমিই করো। আজ একটা জিনিস আনবক্সিং করে আমার বর্মশাই আপনাদের দেখাচ্ছে। চলে এসো, হয়ে গেছে। আচ্ছা, তো যা ওটা কোথায় গেল কাগজটা? কিসের কাগজ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বলি তাহলে এটার কথা। অ্যাকচুয়ালি কি হয়, যারা এই ভিডিও করে সেটাকে ইউটিউবে ছাড়ে বা এমনি অন্যান্য ব্লগিং এর ক্ষেত্রেও মোস্টলি আমরা দেখি যে আমাদের সাউন্ডগুলো অডিবল হয় না। অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে একটা এক্সটার্নাল নয়েজ যেটা, সেটা খুব বাজেভাবে এফেক্ট করছে, কিংবা আরও এদিক ওদিক হাওয়ার আওয়াজ আসছে, নানা রকম সাউন্ড এটা খুব ডিস্টার্ব করে। সেই জন্য কি হয়, তো কিছু মাইক কেনা উচিত। বিভিন্ন লোকে বিভিন্ন রকম মাইক কেনে, কেউ বোয়ার মাইক কেনে, কেউ রোডের মাইক কেনে। তো আমি সেরকম বোয়ার মাইক কিনি। আচ্ছা, আমি এখানে একটা কথা বলতে চাই, স্পেশাল তুমি দেখবে মানে ভালো যে ক্যামেরাগুলো হয়, ভালো কোয়ালিটি, সেই ক্যামেরাগুলো কিন্তু তোমার শুধু নিজের ভয়েস, আমাদের ভয়েস আকাশে বাইরে সাউন্ডগুলোকেও ক্যাপচার করে দেয়, তাই না? হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার। হাওয়া বাতাস সবকিছু সাউন্ড। বোয়ার BYWM 3D, ঠিক আছে। তো আমি আমার কাটাটা আরম্ভ করি, তারপর ধীরে ধীরে বলতে আরম্ভ করি যে জিনিসটা। ও এইটা প্লিজ আমাকে দাও, একটু সব দেওয়া হবে, সব দেওয়া হবে। এটা আমরা দেখে নিই, এটা আমার খুব মজা একটা খেলা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি হয়, এটা যে কোনো স্মার্টফোনেও লাগানো যায়, যে কোনো DSLR-এও লাগানো যায়, যে কোনো আইফোন, আইপ্যাড, এভরিওয়ার এটা আপনারা লাগাতে পারবেন। এবার এটা খুললেই বোঝা যাবে যে জিনিসটা কি। সব ছাড়া আমি একটু ফাটাবো। এটা হচ্ছে কোনো মতে ম্যানুয়াল টাইপ। ম্যানুয়ালি হবে। এটা ম্যানুয়াল দিয়েছে, ম্যানুয়াল। খুব ভালো জিনিসটা দিয়েছে, এটাই সবচেয়ে বেশি দরকার লাগে সবসময়। আচ্ছা, বইয়ের একটা স্টিকারও দিয়েছে। এইটা হচ্ছে আসল জিনিস, সে বিখ্যাত জিনিস। ভেতরে বলো, এই বক্স জিনিসটা এর ভিতরেই আছে, কিন্তু কাছে দিয়ে কাটো দিয়ে কাটা তো দরকার নেই। বক্সটা হচ্ছে এরকম। এই বক্সটা কিন্তু চার্জ দেওয়া যায়। এটা আমি আগে ইউটিউব থেকে দেখে নিয়েছিলাম না, সেই জন্য। আচ্ছা, এই বক্সটা কিন্তু ড্রাই ফ্রুট রাখবো এবার থেকে, যেখানে ঘুরতে যাবো ড্রাই ফ্রুট। সেটাই বাকি আছে। এটা বক্সটায় চার্জ দেওয়া যায়। লোকে এই বক্সে সমস্ত কিছু রেখে চার্জ দেয় নাকি ড্রাই ফ্রুট রাখবে? হ্যাঁ, ড্রাই ফ্রুটটা চার্জ হয়ে যাবে, মানে নিয়ে না এই হচ্ছে, দেখুন এটা হচ্ছে মোস্ট প্রবাবলি এইটা মাইকটা না, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্পিকার, এটা হচ্ছে ট্রান্সমিটার, এটা হচ্ছে ট্রান্সমিটার। স্পিকারটা কোনটা? এইটা হচ্ছে রিসিভার, এটা রিসিভার। দেখি আসছে তোমার, ওটা টেস্টিং এর সময় দেখা যাবে। এইটা হচ্ছে খুব ভালো জিনিস। এটা হচ্ছে মানে আমাদের সি টাইপের জন্য তো খুবই ভালো। এবার যেখানে
এইগুলো একটু প্রবলেম হয়, এগুলো আপনাদের দেখে নিতে হবে, কারণ সমস্ত যন্ত্রাংশ আমাদের মোবাইল বা ডিজিটাল ক্যামেরায় থাকে না। যেরকম আমার মোবাইলে এই সিস্টেমটা নেই, এই মানে যে কোনো অ্যাডাপ্টার যেগুলো হোল আর কি, সেই রকম সিস্টেম আমার মোবাইলে। আমার আজকে এটা এমনি কেনা রইলো, আমাকে আগে কিনতে হবে, তারপরে একবার দেখে নাও না। ঠিক আছে টেস্টিং। তাহলে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আমি তো আপাতত ডিনারের পর ডিনার হয়ে গেছে, ডিনারের পর বজ্রাসনে বসেছি, আপনারাও বসছেন। তো আমি কিন্তু উপকারিতা বলে দিয়েছিলাম এর আগে, যে এটা হজম করতে ভীষণভাবেই সাহায্য করে। খাবারের পর 5 মিনিট ঠিক এরকমভাবে বসবে। তাহলে থ্যাংকস ফর ওয়াচিং, প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ। আর থ্যাংক ইউ।